Good morning, aspirants. Welcome to B.M Academy official YouTube channel. B.M Academy official YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি সৌগত মুখার্জি আজ তোমাদের সঙ্গে থাকছি তোমাদের একটা সারপ্রাইজ গিফট নিয়ে, একটা বিগ আপডেট নিয়ে। তো তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ গভর্নমেন্ট জবের, অর্থাৎ তোমাদের জীবনের যেটা লক্ষ্য বা জীবনের যেটা টার্গেট, যে একটা গভর্নমেন্ট জব, সেই গভর্নমেন্ট জবের যখন তোমরা প্রিপারেশন নিচ্ছ, সেখানে যদি তোমাদের প্রিপারেশনের পথে যদি বাধা হয়ে দাঁড়াচ্ছে জেনারেল সায়েন্স অর্থাৎ সাধারণ বিজ্ঞানের পোর্শন থেকে যে কোশ্চেন্স গুলো তোমাদের এক্সামে আসে, সেই জায়গা থেকে তোমাদের যদি সেখানে কোনো বাধা হয়ে দাঁড়াচ্ছে, অর্থাৎ তোমরা যদি সেখানে কনসেপ্টের অভাব অনুভব করছো বা নাম্বার অফ কোশ্চেন্স অ্যাটেম্প তোমাদের কমে যাচ্ছে, বা কোশ্চেন অ্যাটেম্প করলে সেটা ভুল হওয়ার চান্স মানে ভুল হচ্ছে, সেই সমস্ত কিছু প্রবলেম দূর করার জন্য বিএম একাডেমি তোমাদের জন্য নিয়ে এসছে ডেডিকেটেড জেনারেল সায়েন্স ব্যাচ। সেই সম্পর্কে আজকে আমার এই ছোট্ট সেশন, এই আপডেট। তো যেখানে তোমরা যে ব্যাকগ্রাউন্ডেরই হও না কেন, সায়েন্স, আর্টস অ্যান্ড কমার্স, তোমাদের সবাইকে তোমরা যে তোমাদের ড্রিম জব এর জন্য এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের কিন্তু সবাইকে এই জেনারেল সেকশন সায়েন্সটা ভালো করে রপ্ত করতে হয়, ভালো করে করতে হয়। কেন, সেখান থেকে একটা বিগ নাম্বার অর্থাৎ একটা বড় অংশের নাম্বার কিন্তু সেটা ক্যারি করে এবং খুব সহজেই সেটাকে অ্যাচিভ করা যায় বা সেটা স্কোর করা যায়। অনেকেরই সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে আসা সত্ত্বেও অনেকেরই কিন্তু ভিতরের একটা কি রয়েছে, ভয় রয়েছে বা একটা সমস্যা রয়েছে যে কিভাবে সমস্ত সায়েন্সের টপিকগুলো বা সমস্ত টপিকগুলোর থেকে যে কোশ্চেন্স আসে সেগুলোকে আমি অ্যাচিভ করতে পারবো বা আমি স্কোর করতে পারবো। আর্টস কমার্সদের মধ্যেও কিন্তু একটা জেনারেল সায়েন্সের ভীতি রয়ে গেছে। তো আমি বলবো সায়েন্সে ভীতি কোনো প্রয়োজন নেই বা ভীতি রাখার কোনো দরকার নেই। তোমরা আসো আমার সঙ্গে, কনসেপ্ট ক্লিয়ারে এসো, আমার সঙ্গে কনসেপ্ট ক্লিয়ার করো, আপ টু ডেট কনসেপ্ট তোমরা গেইন করো এবং তোমরা জেনারেল সায়েন্সে 100% স্কোর অ্যাচিভ করতে পারো, সেই লক্ষ্যে তোমরা এগিয়ে যাও। তো বলে রাখি, জেনারেল সায়েন্স বলতে বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, এই তিনটে টপিক, এই তিনটে মানে কি বলবো, এই তিনটে পোর্শন থেকে কিন্তু কোশ্চেন্স রয়েছে, এই তিনটে টপিক থেকে কোশ্চেন্স রয়েছে, বা তোমরা বলতে পারো এই তিনটে সাবজেক্ট থেকে কোশ্চেন্স গুলো আসে। তো দেখছি আমরা সেগুলো বা সেটাকে কিভাবে একটা কোশ্চেন্সকে বা জেনারেল সায়েন্সকে কিভাবে ডিল করতে হয়, জেনারেল সায়েন্সের সঙ্গে কিভাবে ডিল করতে হয়, সেটা নিয়েই আজকে আমার সেশন, এই শর্ট সেশন। ওকে, তো তোমরা যারা রেলওয়ে, সিজিএল, সিএইচএসএল, এসএলএসটি, ডাব্লিউবিপিএসএল এবং আদার্স যে এক্সামের জন্য প্রিপারেশন নাও না কেন, তোমরা দেখবে তোমাদের এক্সামে জেনারেল সায়েন্স একটা খুব ইম্পর্টেন্ট পার্ট কিন্তু ক্রিয়েট করছে। তো আজকে বলে রাখি, যারা রেলওয়ের জন্য প্রিপারেশন শুরু করেছো বা রেলওয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ, রেলওয়ে এক্সাম অর্থাৎ এনটিপিসি, এএলপি, গ্রুপ ডি, ওকে, অ্যান্ড আরপিএফ, অবশ্যই আরপিএফ এবং জুনিয়র ইঞ্জিনিয়ার, টিসি, এই যে সেকশন গুলোর জন্য তোমরা প্রিপারেশন নিচ্ছ বা এই যে সেকশন গুলোতে তোমাদের ড্রিম রয়েছে যে এখানে আমরা সিলেকশন নিব, অর্থাৎ ইন্ডিয়ান রেলওয়েতে তোমরা সিলেকশন নিতে চাইছো, তারা মনে রাখবে জেনারেল সায়েন্স পার্ট ইজ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যেখানে তোমাদের এনটিপিসি বলো, এএলপি বলো, গ্রুপ ডি বলো, আরপিএফ বলো, জুনিয়র ইঞ্জিনিয়ার, আমি পরপর স্লাইডে দেখাবো, যেখানে দেখতে পাবে তোমরা 20 to 40 মার্কস ক্যারি করছে, কে 20 to 40 মার্কস ক্যারি করে যাচ্ছে জেনারেল সায়েন্স, অর্থাৎ জিএস পার্ট থেকে 20 to 40 মার্কস কিন্তু ক্যারি করছে। তার জন্যই বলছি জেনারেল সায়েন্সের কনসেপ্ট, সায়েন্স যেহেতু কনসেপ্ট ক্লিয়ার এবং হিউজ প্র্যাকটিস, নাম্বার অফ কোশ্চেন প্র্যাকটিস এবং প্রপার মক টেস্ট, অর্থাৎ কিভাবে তোমরা কম সময়ে একটা কোশ্চেনকে ডিল করছো, সমস্ত কিছু কিন্তু করার প্রয়োজন রয়েছে, প্রপার ওয়েতে করার প্রয়োজন রয়েছে, প্রপার গাইডেন্সে করার প্রয়োজন রয়েছে। তোমরা যদি লক্ষ্য করো দেখতে পাবে এএলপি এক্সামে যদি তোমরা ফোকাস করো, যেটা এএলপি এক্সাম হয় অর্থাৎ টেকনিক্যাল এক্সাম, রেলওয়ে টেকনিক্যাল এক্সাম, সেখানে দেখতে পাবে ম্যাথমেটিক্স কভার করছে 20, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং কভার করছে 25 এন্ড জেনারেল সায়েন্স কভার করছে 20, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড বায়োলজি থেকে
তোমাদেরকে কিন্তু শুধু এই তিনটে পোর্শন থেকে তোমাদের কিন্তু 20 মার্কস সিবিটি ওয়ানে কিন্তু ক্যারি করছে, সিবিটি 1 কিন্তু রয়েছে। অর্থাৎ আমরা বলবো আমরা স্কোরিং জায়গা কোথায়, মানে এখানের মধ্যে দেখো কারেন্ট অ্যাফেয়ার্স জিকেতে মাত্র দিয়েছে 10 নাম্বার, মাত্র থাকে 10 নাম্বার। অর্থাৎ ম্যাথামেটিক্স, জেনারেল ইন্টেলিজেন্স, রিজনিং অ্যান্ড জেনারেল সায়েন্স ইজ এ স্কোরিং জায়গা। এখানে স্কোরিং জায়গা কেন, তোমাদের যদি প্রপার কনসেপ্ট থাকে, প্রপার নলেজ থাকে, অবশ্যই তোমরা এই পোর্শন গুলো ক্র্যাক করে যেতে পারবে। অর্থাৎ তোমরা সিকিউর করতে পারবে 65 মার্কস। জেনারেল অ্যাওয়ারনেস অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্স হচ্ছে তোমাদের স্টাডির উপরে, যে তোমরা কতটা ডেপথে স্টাডি করেছো তার উপরে তোমাদের এই 10 মার্কস কিন্তু নির্ভর করছে। আমি বলবো জেনারেল সায়েন্সে 20 আউট অফ 20 মার্কস করাটা ইম্পসিবল নয়। যদি প্রপার গাইডেন্সে পড়ো, যদি প্রপার কনসেপ্ট তোমাদের থাকে, তোমরা অবশ্যই ক্র্যাক করতে পারবে 20 আউট অফ 20 ইন জেনারেল সায়েন্স CBT 1 ALP এক্সাম। ওকে, দেখতে যদি চাও যে ALP ফার্স্ট স্টেজ তো ক্লিয়ার হলো, সেকেন্ড স্টেজ অর্থাৎ সিবিটি 2 যদি এক্সাম দিই, সিবিটি 2 এক্সামে কি হবে, সিবিটি 2 এক্সামে যদি তুমি দেখো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে থাকছে 10, জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং থেকে থাকছে 25, ম্যাথমেটিক্স থেকে থাকছে 25। সেখানে ইম্পর্টেন্সই চলে আসছে দেখো বেসিক সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং, 40 মার্কস ক্যারি করছে সেখান থেকে, 40 মার্কস সেখান থেকে ক্যারি করছে। অর্থাৎ 100 মার্কসের মধ্যে 40 মার্কস কিন্তু তোমাদের দিচ্ছে কে, জেনারেল সায়েন্স। অর্থাৎ বুঝে নাও ইম্পর্টেন্স কি রয়েছে, চাই প্রপার কনসেপ্ট, চাই প্রপার নলেজ, চাই প্রপার কোশ্চেন ডিলিং পাওয়ার, এবং কত কম সময়ে একটা কোশ্চেনকে ডিল করা যায় সেটার প্র্যাকটিস। এটা তখনই আসে যখন তোমাদের কনসেপ্ট টোটাল ক্লিয়ার থাকে। ওকে, এছাড়াও যে তোমরা দেখছো যে ট্রেড টেস্ট, প্রফেশনাল নলেজ, এখানটা থেকে কি ট্রেডের পরীক্ষার ক্ষেত্রে ফিজিক্স অ্যান্ড ইলেকট্রিক্যাল তোমাদের কিন্তু আপডেট বা তোমাদেরকে গাইড করব আমি, সেটা পরবর্তী ক্ষেত্রে আমি পুরো ব্যাপারটা তোমাদেরকে বুঝিয়ে বলছি। তোমাদেরকে জাস্ট এএলপির নাম্বার অফ কোশ্চেন প্যাটার্ন বা কোন সেকশন থেকে কি কোশ্চেন আসে সেটা তোমাদেরকে একটা শর্ট ডিসকাশন দিলাম। যদি তোমরা দেখো এনটিপিসি, সেখানে দেখো জেনারেল অ্যাওয়ারনেস থেকে থাকে 40, এর মধ্যে 50%, 40 to 50% কিন্তু মার্কস ক্যারি করছে কে, জেনারেল সায়েন্স। ওকে, যদি সিবিটি 2 তে চলে যাও, এনটিপিসির যদি সিবিটি 2 তে যাও, সেখানে যে জেনারেল অ্যাওয়ারনেস এর 50 মার্কস, সেখানে তুমি দেখবে 20 to 25 মার্কস ক্যারি করে যাচ্ছে কে, জেনারেল সায়েন্স। ওকে, অর্থাৎ তাহলে বুঝতে পারছো গুরুত্বটা কতটা রয়েছে রেলওয়েতে সায়েন্সের। এখানে একটা অ্যাডভান্টেজ কি ডিসঅ্যাডভান্টেজ, বিভিন্ন স্টুডেন্টদের কাছে রেলওয়ের এক্সামের প্যাটার্ন অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ দুটোই মানে তোমরা ফিল করতে পারো। কেউ কেউ বলবে যে ইংলিশ নেই, ইংরেজির যে একটা পোর্শন সেটা কিন্তু রেলওয়ে নেয় না, ইংরেজি রেলওয়েতে প্রয়োজন হয় না। তারা কিসে ফোকাস করে, তারা ফোকাস করে সায়েন্স গ্রুপের উপর, ম্যাথামেটিক্স এর উপর, জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং এর উপর, তোমার যে কতটা কারেন্ট অ্যাফেয়ার্স এর নলেজ আছে, কতটা তুমি বর্তমান পরিস্থিতির সঙ্গে যুক্ত, তার উপরে রেলওয়ে ফোকাস করে। ইংরেজিটা বা লিটারেচার সাবজেক্টের উপরে সে কিন্তু ডিল করে না, বা সে ডিল করে না। ওকে, এটা কারোর কাছে অ্যাডভান্টেজের জায়গা, কারোর কাছে আবার ডিসঅ্যাডভান্টেজের জায়গা। ওকে, সেটা স্টুডেন্ট ভিত্তিক কিন্তু প্যাটার্নটা আলাদা আলাদা রয়েছে। এবারে তোমরা যদি চলে যাও গ্রুপ ডি তে, গ্রুপ ডি যে এক্সাম হয় সেখানে দেখো জেনারেল সায়েন্স 25 নাম্বার ক্যারি করছে, তাহলে 100 মার্কসে 25% মার্কস ক্যারি করছে কিন্তু জেনারেল সায়েন্স, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। অর্থাৎ তুমি যে এক্সামই রেলওয়েতে দাও না কেন, মোটামুটি 40 to 50% ক্যারি করে যাচ্ছে কে, না, আমাদের জেনারেল সায়েন্স। এবারে তোমাদেরকে একটা বিগ আপডেট দিয়ে রাখি, যদি মনে করছো যে জেনারেল সায়েন্সে কিভাবে প্রিপারেশন নেব, কি কি কনসেপ্ট পড়তে হবে, ফিজিক্সেই কি পড়তে হবে, ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড বায়োলজি, এই যে তিনটে টপিক আমাদের রয়েছে, এই তিনটে টপিকে কিভাবে প্রিপারেশন নেব যাতে আমরা সেই সেকশনস গুলোয়, অর্থাৎ টোটাল নাম্বার অফ কোশ্চেনের, মানে টোটাল যদি আমি 100 নাম্বারের পরীক্ষা দিই, সেখানে দেখতে পাচ্ছি 25 থেকে 30 নাম্বার আমার ক্যারি করে যাচ্ছে জেনারেল সায়েন্স, একটা ভাইটাল জায়গা। সেখানে 95 to 100% স্কোর কি করে করব, আমার তো প্রিপারেশনে প্রবলেম হচ্ছে, আমার তো কোশ্চেন অ্যাপ্রোচিং এ প্রবলেম হচ্ছে, আমার তো ভুল হচ্ছে।
তো সেই সব জায়গা দূর করার জন্য বা সেই জায়গাগুলোকে তোমাদের ওভারকাম করার জন্য প্রপার কনসেপ্ট দেওয়ার জন্য প্রপার কনসেপচুয়াল ক্লাস কনসেপ্ট দেওয়ার জন্য কিন্তু চলে এসছে একটা বিগ আপডেট তোমাদের জন্য। কি রয়েছে? কমপ্লিট সায়েন্স ব্যাচ ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি, অর্থাৎ ফিজিক্স কেমিস্ট্রি এবং বায়োলজি এই তিনটে সাবজেক্টের উপর, অর্থাৎ তিনটে পার্ট অফ জেনারেল সায়েন্সের উপরে তোমাদের জন্য চলে এসছে কমপ্লিট সায়েন্স কোর্স অন বিএম একাডেমি অ্যাপ্লিকেশন। তোমরা এখনো যারা আমাদের অ্যাপ্লিকেশনে জয়েন করোনি অবশ্যই জয়েন করে যাও বিএম একাডেমি অ্যাপ্লিকেশনে, যেখানে তোমরা পেয়ে যাচ্ছ কি মাত্র 599 টাকায় 1 ইয়ার ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি, অর্থাৎ কমপ্লিট জেনারেল সায়েন্সের কনসেপচুয়াল ক্লাস, মক টেস্ট, স্টাডি মেটেরিয়াল, সমস্ত কিছু, অর্থাৎ কমপ্লিট ওয়েতে প্রপার প্রিপারেশন এবং তোমাদের ড্রিম জবে সিলেকশন নেওয়ার পথে আমাদের অঙ্গীকার, বিএম একাডেমির অঙ্গীকার, কমপ্লিট জেনারেল সায়েন্স ব্যাচ তোমাদের জন্য মাত্র 599 টাকা ফিজে। ওকে, এছাড়াও বলে রাখছি আমরা ইউটিউবে কিন্তু আমাদের ইউটিউব সেশনে কিন্তু প্রত্যেক দিন 10টা AM থেকে হচ্ছে রেলওয়ে ড্রিম ক্লাস, যেখানে কি হচ্ছে না ওয়ান ডেতে হচ্ছে যে জিএস থিওরি, এন্ড অ্যানাদার ডেতে 2 নম্বর দিন মানে অ্যানাদার ডেতে কি হচ্ছে অ্যানাদার ডেটে হচ্ছে আমাদের নিউমেরিক্যাল প্রবলেমস অন অফ ফিজিক্যাল সায়েন্স। ওকে, তো এটা তোমরা অবশ্যই ফলো করতে থাকো। তোমরা প্রচুর নাম্বার অফ কোশ্চেন এখানে প্র্যাকটিস হতে, শুধু প্র্যাকটিস করলেই নয়, তোমাদের চাই প্রপার কনসেপ্ট, তোমাদের চাই প্রপার নলেজ ইন সায়েন্স গ্রুপ। তো তোমরা প্লিজ তাহলে জয়েন করছো কোথায়? বিএম একাডেমি অ্যাপ্লিকেশনে যারা এখনো জয়েন করোনি অবশ্যই অ্যাপ্লিকেশন ডাউনলোড করে তোমরা কোর্সে জয়েন করো, যেখানে তোমাদের একদম বেসিক টু হাই লেভেল, অর্থাৎ বেসিক টু আপ টু ডেট লেভেলে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হবে। তোমরা কিভাবে একটা কোশ্চেনকে অ্যাপ্রোচ করতে হয় সেটা তোমরা ক্লিয়ার করতে পারবে। ইম্পর্টেন্ট টপিকস কি কি রয়েছে যেগুলো পরবর্তী ক্ষেত্রে আমি বলবো, ভিডিওতে আসবে আমার বা আপডেট নিয়ে আসবো কি কি ইম্পর্টেন্ট টপিকস রয়েছে। তাহলে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির ইম্পর্টেন্ট টপিকস, ইম্পর্টেন্ট কোন কোন চ্যাপ্টার গুলো আমাদেরকে পড়তে হবে, সমস্ত কিছু আপডেট নিয়ে কিন্তু আমাদের ক্লাস শুরু হতে চলেছে বিএম একাডেমি প্ল্যাটফর্মে। কমপ্লিট সায়েন্স ব্যাচ, এনি কোয়ারিজ, এনি মানে ফি স্ট্রাকচার অর ব্যাচ রিলেটেড ইস্যু তোমরা স্যারকে এখানে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, তোমরা স্যারকে এই নাম্বারে কল করতে পারো যে তোমরা ব্যাচ পারচেজ করতে চাও বা তোমাদের কি প্রবলেম হচ্ছে তোমরা স্যারের সঙ্গে শেয়ার করতে পারো। এক্সাম ওরিয়েন্টেড এনি বা তোমার ব্যাচ ওরিয়েন্টেড এনি ইনফরমেশন তোমরা স্যারের সঙ্গে কথা বলে অবশ্যই তোমরা আমার সঙ্গে জয়েন করো আমার কমপ্লিট সায়েন্স ব্যাচে, যেখানে তোমাদের সায়েন্স অর্থাৎ বিজ্ঞানের টপিক ওয়াইজ, চ্যাপ্টার ওয়াইজ, ইম্পর্টেন্ট চ্যাপ্টার ওয়াইজ কনসেপ্ট সেখানে ক্লিয়ার হবে। ওকে, এছাড়াও দেখো কি রয়েছে আমাদের প্রথম বাংলায়, অর্থাৎ ইউটিউব ইয়েতে প্রথম বাংলায় ফিজিক্যাল সায়েন্সের ম্যাথামেটিক্যাল প্রবলেম সলভ কিন্তু আমাদের ওয়ান অ্যানাদার ডে, অর্থাৎ একদিন অন্তর একদিন কিন্তু হতে থাকছে। তোমরা সেই ক্লাস ফলো করো, যেখানে ইংলিশ এবং বাংলা দুটো ভাষাতে অর্থাৎ বাইলিঙ্গুয়াল প্রসেসে কিন্তু সেখানে আমাদের কোশ্চেন্স গুলো রয়েছে। আমরা কিভাবে কোশ্চেন্স গুলো করছি সেগুলো তোমরা অবশ্যই ফলো করো। আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের এই সেশনটা কেমন লাগলো বা এই আপডেটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাও। আর সময় নষ্ট না করে যারা রেলওয়ের জন্য প্রকাশলি প্রিপারেশন নিতে শুরু করেছো, সে সায়েন্স থেকে হোক কি আর্টস থেকে হোক কি কমার্স থেকে হোক, সবাই কিন্তু প্রপার ওয়েতে আমাদের জেনারেল সায়েন্স ব্যাচ জয়েন করো, তোমাদের সায়েন্স গ্রুপের কনসেপ্ট ক্লিয়ার করো এবং অবশ্যই সিলেকশন নাও তোমাদের ড্রিম জবে। এটাই আমি বলবো। তাই আর বেশি সময় নষ্ট না করে তোমরা চলে এসো কোথায়? বিএম একাডেমি অফিসিয়াল প্ল্যাটফর্মে, যেখানে শুরু হচ্ছে কমপ্লিট জেনারেল সায়েন্স ব্যাচ। এবারে বলে রাখি এনটিপিসি হলো, যদি বলে রাখছি
ALP CBT2 অর্থাৎ CBT1 ক্লিয়ার করার পরে যারা CBT2 তে যাবে তাদের যে 75 মার্কসের টেকনিক্যাল পেপার দিতে হচ্ছে, সেই টেকনিক্যাল পেপারের মধ্যে ফিজিক্স অ্যান্ড ইলেকট্রিক্যাল এই দুটো পার্টের কিন্তু কমপ্লিট গাইডেন্স, কমপ্লিট স্টাডি, কমপ্লিট চ্যাপ্টার ওয়াইজ কনসেপচুয়াল ক্লাস কিন্তু তোমরা পেয়ে যাবে কোথায়? আমাদের কমপ্লিট সায়েন্স ব্যাচে। ওকে, এছাড়াও বলে রাখি বিশ্বজিৎ স্যার তোমাদের জন্য অর্থাৎ রেলওয়ের জন্য কিন্তু লঞ্চ করে দিয়েছেন। রেলওয়ের জন্য কিন্তু অলরেডি চলছে স্যারের ম্যাথমেটিক্স ব্যাচ, ম্যাথ ব্যাচ। তোমরা অবশ্যই সেই ব্যাচেও কিন্তু পারচেজ করতে পারো বা সেই ব্যাচে জয়েন করতে পারো। এছাড়া তোমরা যদি চাও যে ফিজিক্স মানে অর্থাৎ জিএস ম্যাথ প্লাস রিজনিং কম্বাইন্ড ব্যাচ তোমরা যদি চাও, অবশ্যই তোমরা স্যারকে জানাও। আমরা তোমাদের সঙ্গে রয়েছি, তোমাদের সাকসেসের জন্য আমরা ব্যাক এন্ডে অর্থাৎ তোমাদের পিছনে আমরা কিন্তু অলওয়েজ পরিশ্রম করে যাচ্ছি, অর্থাৎ অলওয়েজ কিন্তু আমাদেরও একটা প্রিপারেশন নিয়ে যাচ্ছি কিভাবে তোমাদের এনি ডাউট, এনি প্রবলেম সলভ করা যায়। তাই বলছি তোমরা অবশ্যই জয়েন করো, আর বেশি সময় নষ্ট না করে বা কবে ভ্যাকেন্সি বেরোবে, কবে আপডেট আসবে, কবে এক্সাম হবে, এত কিছু না ভেবে তোমরা জয়েন করো আমার সঙ্গে কমপ্লিট সায়েন্স ব্যাচে এবং স্যারের সঙ্গে ম্যাথমেটিক্স ব্যাচে। যদি তোমরা চাও যে কম্বাইন্ড কোর্স, তাও তোমরা স্যারের সঙ্গে কন্ট্যাক্ট করো এই নাম্বারে 9635906096 এবং তোমরা আমাদের সঙ্গে যুক্ত হও আমাদের বিএম একাডেমি পরিবারে, বিএম অ্যাপ্লিকেশনে এবং প্রপার ওয়েতে কনসেপচুয়ালি ক্লাস করে নিয়ে নাও তোমাদের ড্রিম সিলেকশন, ড্রিম জব এবং তোমাদের জীবন হয়ে উঠুক সফল এবং মঙ্গলময়। এই আশা রাখছি। আজকেও দেখা হচ্ছে কোথায়? ইউটিউবে ফিজিক্যাল সায়েন্সের ম্যাথমেটিক্যাল প্রবলেম নিয়ে এবং তোমাদের সবারই সঙ্গে আশা করছি সবারই সঙ্গে দেখা হচ্ছে কমপ্লিট জেনারেল সায়েন্স ব্যাচে, অর্থাৎ কমপ্লিট সায়েন্স ব্যাচ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই ব্যাচে বিএম একাডেমি প্ল্যাটফর্মে। অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং প্রচুর শেয়ার করো যাতে এই আপডেটটা, এই ইনফরমেশনটা বাকি স্টুডেন্টদের কাছে, আরো অ্যাসপাইরেন্টসদের কাছে চলে যায়, লাভবান হয়, তারা তাদের লক্ষ্য পূরণে আরো এক ধাপ এগিয়ে যেতে পারে এই আশা রাখছি। এছাড়াও একটা জিনিস বলে রাখি, যারা এসএসসি, বিসিএস, পিএসসি, এসএলএসটি, ডিফেন্স ইত্যাদি প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু অবশ্যই স্যারের সঙ্গে কন্ট্যাক্ট করে আমাদের প্ল্যাটফর্মে জয়েন করো। প্রত্যেকের জন্য ডেডিকেটেড ব্যাচ রয়েছে। যারা চাইছো যে শুধু সায়েন্স সেকশনে আমরা কোর্স নিতে চাই বা আমাদের সায়েন্সের মধ্যে একটা দুর্বলতা রয়েছে, একটা ভীতি রয়েছে, তারা অবশ্যই আমার জেনারেল সায়েন্স ব্যাচ পারচেজ করো, বা জেনারেল সায়েন্স ব্যাচ পারচেজ করো বলবো না, জেনারেল সায়েন্স ব্যাচে যুক্ত হও, কমপ্লিট সায়েন্সের উপর একটা কনসেপ্ট তৈরি করো এবং এগিয়ে যাও তোমাদের লক্ষ্যে, ক্র্যাক করো তোমাদের ড্রিম এক্সাম। এই বলে এই আশা আমি রাখছি। তো দেখা হচ্ছে তোমাদের সবারই সঙ্গে দেখা হচ্ছে বিএম একাডেমি প্ল্যাটফর্মে। Thank you for your time and thank you for your patience and thank you for your আমি যেটা বলতে চাইছি যে তোমরা অবশ্যই তোমাদের লক্ষ্যে পৌঁছে যাও, তোমরা অবশ্যই তোমাদের ড্রিম জবে সিলেকশন নাও এই বলছি। এবং দেখা হচ্ছে কোথায়? আমাদের বিএম একাডেমি প্ল্যাটফর্মে। সময় নষ্ট না করে অবশ্যই পারচেজ করে নাও আমাদের কমপ্লিট সায়েন্স ব্যাচ। থ্যাংক ইউ।